রাতুল ভাই, জিক্সার এসএফ 2023 এর যে ভার্সন 4টা আছে এটা কিন্তু আপনার দর্শকদের সবার আগে দেখাইছি। তো এই জিক্সার ডুয়েল ডিস্ক A5 এর যেটা আছে ভার্সন 4 এটাও কিন্তু আপনার দর্শকরা সবার আগে দেখতে পারবে জাপান বাইক সিটি থেকে। আচ্ছা, সেম কালারই নিয়ে আসছে না? সেম কালারই নিয়ে আসছে, ব্ল্যাক ব্ল্যাক এসিটা আমার ব্লু আছে, এটা অরেঞ্জ সিলভার। ওকে, এটা ব্লু? হ্যাঁ, এটা ব্লু। তিনটা কালারে আছে, এটার এবিএস এবং কার্বোরেটর দুইটা ভার্সনে আছে। আচ্ছা, দুইটা ভার্সনেই পাওয়া যাবে? দুইটা ভার্সনে এই তিনটা কালারে পাবেন। ওকে, তো আমরা এখন আছি হলো সুজুকি জাপান বাইক সিটিতে, আর আমার সাথে রয়েছে শুভ আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, সর্বপ্রথম বাংলাদেশে কিন্তু সুজুকি জাপান বাইক সিটি এই বাইকগুলো নিয়ে আসছে আমাদের ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সাজায় রাখছে। এর আগে কিন্তু এসএফটা আপনারা দেখছিলেন যে আসলে এসএফটা প্রত্যেকটা কালারই তারা দেখাইছে, আর প্রি বুকিং চলতেছে নতুন এসএফের। আর জিক্সার যারা নিতে চাচ্ছেন, জিক্সারটা কিন্তু নিতে পারবেন। তিনটা কালারই কিন্তু জাপান বাইক সিটিতে অ্যাভেলেবেল আছে, আর স্টক লিমিটেড। যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিলে জানতে পারবেন। আর ভাই, আজকে যেই বাইকগুলো দেখাচ্ছেন এগুলো কি মানে প্রত্যেকটা ভ্যারিয়েন্টই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে? প্রত্যেকটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, বাট আমাদের স্টকটা লিমিটেড সংখ্যক বাইক আছে। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন। আমাদের অ্যাড্রেসটা হলো বগাবাড়ি, বাইপেল, আশুলিয়া, সাভার, ঢাকা আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম হলো সুজুকি জাপান বাইক সিটি। ওকে, জাপান বাইক সিটিতে কিন্তু তিনটা কালারই এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। তো ভাই, এই বাইকগুলোর স্পেসিফিক সম্পর্কে বলেন, যেহেতু সবকিছু একই মোটামুটি কাছাকাছি। সবকিছু এক, এটার ইঞ্জিনটা একটু চেঞ্জ আনা হয়েছে। ইঞ্জিনটা চেঞ্জটা বলতে আগের ইঞ্জিনে আপনার ইঞ্জিন অয়েল লাগতো 850 ml, বাট এটাতে আপনার 1000 ml ইঞ্জিন অয়েল লাগে। হ্যাঁ, সেক্ষেত্রে ইঞ্জিনের যেহেতু অয়েল চেম্বারটা বড় করা হয়েছে, সেক্ষেত্রে পারফরমেন্সটা আগের চেয়ে একটু বেটার পাবেন, পারফরমেন্সটা একটু বুস্ট করা হয়েছে। আচ্ছা, আর কুলিংটাও তো ভালো পাবেন? হ্যাঁ, কুলিংটা ভালো পাবেন, প্লাস আপনার গিয়ার শিফটিংটা স্মুথ পাবেন। গিয়ার শিফটিংটা স্মুথ হবে। হ্যাঁ, গিয়ার শিফটিংটা আগের থেকে একটু স্মুথ হবে। ক্লাস গিয়ার দুটাই আর কি সংযুক্ত, যেহেতু এটা স্মুথ হবে। ওকে, স্মুথ করা হয়েছে। আর কালার কিন্তু দেখতে পাচ্ছেন পাশাপাশি তিনটা কালারই আমরা রেখে দিছি। আর মূলত মূল চেঞ্জটা আসছে কিন্তু গ্রাফিক্সের মধ্যে, দেখতে পাচ্ছেন গ্রাফিক্যালি চেঞ্জটা আসছে। সর্বপ্রথম যে চেঞ্জটা এটা হলো ব্ল্যাকের মধ্যে নিয়ন কালারের একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে। আবার পাশাপাশি যেটা আপনার অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, এই অরেঞ্জ কালারটার মধ্যে কিন্তু সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে। আগের যে এসএফটা সেই এখানে জিএক্সআর এর গ্রাফিক্সটাও চেঞ্জ করা হয়েছে, আমাদের এজেক্সের গ্রাফিক্স এটা চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, এসএফ এর মতনই সেম জিনিসটা। আচ্ছা, আর এই পাশে কিন্তু ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, ব্লু কালারটাও কিন্তু সেম স্টিকার করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, ফুল ব্লুর ভিতরে ব্ল্যাক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে সিলভার, দুই পাশে অরেঞ্জ, মাঝখানে সিলভার, গ্রাফিলটা অরেঞ্জ। আচ্ছা, সামনে কি অরেঞ্জ? সামনে অরেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, আর এটার সামনে ফুল ব্ল্যাক জায়গাটা ফুল ব্ল্যাক, জাস্ট এই সাইডের যে নেকেড স্পোর্ট বাইক, তো এটা আপনার শেড নাই, যে সেক্ষেত্রে এটা আপনার এখানে। আচ্ছা, এটা কিন্তু টোটালি ফুল ব্ল্যাক। হ্যাঁ, আর আপনারা যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এছাড়াও ব্লু কালারটা রয়েছে। তিনটা কালারই তাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোন কালারটা আপনাদের বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে বেসিক্যালি এই যে অরেঞ্জ সিলভারটা বেশি ভালো লাগছে। এটা ভালো লাগছে, এটা কালারটা হচ্ছে সেটা কালার। আচ্ছা, আর প্রত্যেকটা কালারই তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই বাইকগুলো নিতে হলে কি করতে হবে? বুকিং করতে হবে? প্রি বুক দিতে হবে, প্লাস আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট হলে যে ফার্স্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের কাছে যদি থাকে তো সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো। আর আশা করি থাকবে, যেহেতু আমরা লিমিটেড সংখ্যক বাইক সবগুলো কালারই আনছি। কালারটা একটু ভেরিফাই করতে পারে, আপনি কালার চাইলেন হয়তো আমাদের কাছে দুইটা স্টক আছে, দুইটা আমাদের প্রি বুকিং নিয়ে আছে, তো সেক্ষেত্রে প্রি বুকিং নিয়ে আমরা বাইকটা দিতে পারবো। আচ্ছা, এখানে কিন্তু কার্বোরেটর এফআই দুইটাই পাবেন। হ্যাঁ, এটা হলো কার্বোরেটর ভার্সনটা, এটা কার্বোরেটর ভার্সনের ব্লুটা। ওকে, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন। হ্যাঁ, আর এটা হলো এফআই ভার্সন অরেঞ্জ সিলভার। আচ্ছা, এটা হচ্ছে এবিএসটা, এফআই এবিএস। আর এফআই ভার্সনটা এবিএস হয়, আর কার্বোরেটর ভার্সনটা আপনার নন এবিএস। দুইটাই ডুয়াল ডিস্ক। ওকে, এটা হচ্ছে কার্বোরেটরটা। তো তিনটা কালারই अवेलेबल আছে, দুইটা ভেরিয়েশন এফআই এবিএস এন্ড কার্বোরেটর ভার্সন, দুইটাতেই আপনার কার্বোরেটর নন এবিএস, দুইটাতেই আপনার তিনটা করে কালার পাবেন। আচ্ছা, এটা কি আপনার প্রাইস তো এখনো দেয় নাই? প্রাইস এখনো ফিক্সড না, আমাদের 5 তারিখে বাইকটা লঞ্চ হবে অফিশিয়ালি, তো তখন প্রাইসটা ফিক্সড হবে। প্রাইসটা জানা যাবে? প্রাইসটা তখন জানা যাবে। আচ্ছা, তো আগের প্রাইসের থেকে কি কিছুটা বাড়বে নাকি? কিছুটা চেঞ্জ আসবে, বাট অল্প সামান্য কিছু চেঞ্জ আসবে। ওকে, তো দেখতে পাচ্ছেন, তো জাপান বাইক সিটি বড় সবসময় সবার আগে আসলে বাইকগুলো নিয়ে আসে আপনাদের দেখানোর জন্য। তো আমরা কিন্তু এখন জাপান বাইক সিটিতে আছে, আর জাপান বাইক সিটির থেকে কিন্তু আপনারা এই বাইকগুলো কালেক্ট করতে পারবেন। আর উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটাতে ফোন দিলে কিন্তু আপনারা অবশ্যই তাদের কাছে কথা বলতে পারবেন। এছাড়াও ফেসবুকে যারা কানেক্টেড হতে চান তাদের পেজে কিন্তু তাদের জাপান বাইক সিটি আশুলিয়া নামে আর কি, জাপান বাইক সিটি আশুলিয়া আমাদের পেজে ফলো দিয়ে রাখলে আমাদের পেজে সব অলওয়েজ আপডেট থাকে। আচ্ছা, এখানে কিন্তু আসলে লাইটিং এর কারণে একটু কালারটা অন্যরকম লাগতেছে, কিন্তু কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। একটু সামনাসামনি যদি দেখেন তাহলে আপনাদের বেশি ভালো লাগবে। হ্যাঁ, তো আমি একটু উঠে দেখাই, দেখি একটু বসি। নাইস।
মানাইছে আমাকে? মানাইছে ভাই, খুব সুন্দরভাবে মানাইছে। ওকে, গিয়ারটা কিন্তু অনেক সফট করছে, আবার ক্লাসটাও কিন্তু আগের থেকে অনেক সফট। ক্লাস সফট করা হয়েছে যেহেতু ইঞ্জিনটা একটু রিফাইন করা হয়েছে। ওকে, সাসপেনশনও কি আগের থেকে মনে হয় একটু আপডেট করা হয়েছে? এটা তো মনোটন সাসপেনশন ইউজ করেছে। ওকে, তো 3টা কালারই আছে, 3টা কালারই আপনাদের ভালো লাগবে আশা করি, কারণ 3টা কালারই একটু আনকমন গ্রাফিক্স করা হয়েছে। আর এই বাইকগুলো কিন্তু আপনারা এর আগে হয়তো ইন্ডিয়াতে দেখেছেন। আর এটা আসলে BS6 BS4, অনেকে বলে BS6 না BS4, আসলে এটা কিন্তু BS6 BS4 হচ্ছে ইন্ডিয়ান একটা ক্যাটাগরির। আর ভাই এটা কি BS6 বলতে ভারত ইমিশন স্ট্যান্ডার্ডটা বোঝায়, বাট আমাদের যে গাড়িগুলো এগুলো সবই হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডটা মেনটেন করা হয়। আচ্ছা, এগুলো কি ES4 ES5 ES6 এইভাবে মেনটেন করা হয়। এগুলো মানে BS6 বলে কিছু না, বাট এই ইঞ্জিনটা অনেক বেশি রিফাইন আর আপডেটেড। ইঞ্জিন অয়েল 1000 ml, সো বেটার কুলিং সিস্টেম পাবেন এটাতে। গিয়ার শিফটিংটা আগের চেয়ে আরও স্মুথ হবে। ওভারঅল ইঞ্জিনটার অনেকখানি বুস্ট আপ করা হয়েছে, পারফরমেন্স বুস্ট আপ পাবে। আচ্ছা আচ্ছা, তো তো দর্শক দেখতেই পাচ্ছেন যে অনেক আপডেট করা হয়েছে আগের থেকে। আপনারা যে আগে যেই জিক্সারটা চালাইতেন আর এখনকার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য পাবেন আপনারা, আশা করতেছি। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন লেগেছে, কোন কালারটা বেশি ভালো লেগেছে, আর আপনারা আসলে কোন বাইকটা নিতে চাচ্ছেন সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। স্টক কিন্তু খুব লিমিটেড, যেহেতু সুজুকির বাইক বরাবর সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ। তো আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে যারা এই বাইকগুলো নিতে চাচ্ছেন। আর এই বাইকগুলো কিন্তু জাপান বাইক সিটিতে আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালারই আছে, কিন্তু স্টক খুবই লিমিটেড। তো দ্রুত যোগাযোগ করবেন। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।